হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমরা যে কারণে ভিডিওটি করব সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে নতুনের একটি এসি। ওই এসিটা গতকাল পর্যন্ত ঠান্ডা হচ্ছিল এবং ঠিকঠাক মতো চলছিল। বাট আজকে সকালে হঠাৎ করে চালানোর পর তারা দেখলো যে ঠান্ডা হচ্ছে না, সপ্তাহ না চলাতে দেখ ঠান্ডা হচ্ছে না। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে এই এসি আমরা সমস্যা নির্ণয় করবে এবং তার সমাধান করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি যে এই এসিতে কী প্রবলেম এবং কী সমাধান দিতে হয়। তো চলুন দেখে আসি। প্রিয় দর্শক, প্রথমে হচ্ছে আমাদের যে কাজটি করা লাগবে, এসিটা সমস্যা নির্ণয় করার জন্য আমাদের কাভারটি খোলা লাগবে। তো আমরা অলরেডি এসিটার কাভারটি খুলে রেখেছি, যেহেতু সময় কম। এরপরে আমরা যে জিনিসটা ট্রাই করবো সেটি হচ্ছে আমরা হচ্ছে গ্রাম মিটারটায় একটু দেখতে বসতে আমরা অ্যাম্পিয়ারে দিব। অ্যাম্পিয়ারের পর ডিসিতে আছে, আমরা এখন এসি করব এবং আমরা হচ্ছে ডিরেক্ট যে লাইনটা আছে, হ্যাঁ, সার্কিট ব্রেকার থেকে যেটি এসছে সেটি আমি জ্বালেন। এবার আমরা এসিটা চালাবো এবং চালানোর পর দেখবো যে আসলে সেটা খেলা চলছে না। হ্যাঁ, যদি ক্যাপাসিটারের সমস্যা থাকে অথবা যদি অন্য কোনো সমস্যা থাকে তখন শো করবে। যদি গ্যাস কম থাকে অথবা গ্যাস কম থাকলে অ্যাম্পিয়ারটা কম নেবে। আর যদি ক্যাপাসিটারের প্রবলেম থাকে তাহলে আপনাদের দেখাবো কী সমস্যা হতে পারে। তো চলুন ঘুরে আসি। পুরো এসিটি চালিয়ে দেওয়া হয়েছে, অ্যাম্পিয়ার দেখতেই পাচ্ছেন যে আপ ডাউন করতেছে। হ্যাঁ, এক জায়গায় যে অ্যাম্পিয়ারটা থাকার কথা সেটি নাই। হ্যাঁ, আর এই যে ফ্যান মোটর ঠিকঠাক মতোই চলছে। তো আমরা এখন দেখব যে ক্যাপাসিটার চেঞ্জ করে কি লাভ হয় কি না। এখানে 1 অ্যাম্পিয়ার নিচ্ছে, আবার চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এই জিনিসটাই দেখব আসলে, যেহেতু অ্যাম্পিয়ার স্টেবল না, তো আমরা ক্যাপাসিটার চেঞ্জ করে দেখব যে আসলে কী প্রবলেম। তো চলুন আমরা এখন ক্যাপাসিটার চেঞ্জ করে দেখি যে কী প্রবলেম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে কম্প্রেসার খোলা হয়ে গেছে। কম্প্রেসার প্রচুর পরিমাণে গরম। তো যেহেতু কম্প্রেসার চলতেছিল না, এই জন্য প্রচুর পরিমাণে গরম হচ্ছে। আর অ্যাম্পিয়ারটিও স্টেবল ছিল না, ফুল ছিল বা ছিল, এই জন্যই। তো আমরা এখন এখানে একটি 60 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন যে 60 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার দেওয়া। আর আমরা একটি 60 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার নিয়েছি। তো এটা যেহেতু জেনারেলের অরিজিনাল একটি ক্যাপাসিটার, এটি আমাদের অফিস থেকে নিয়ে এসেছি, অফিসিয়াল। তো আমরা এটা চেঞ্জ করে এখন এটা লাগাবো এবং দেখবো যে ঠিকঠাক মতো কাজ করে কি না। বন্ধুরা, আমরা এখন গ্যাস চেক করে দেখবো যে আসলে গ্যাসের প্রেশার কত আছে, গ্যাসের সঙ্গে যে অ্যাম্পিয়ারের প্রেশারে কি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে না, এসিটি গ্যাসের সঙ্গে অ্যাম্পিয়ার মানে দুটোই ঠিক আছে, তার মানে কমসার মোটামুটি ঠিকই আছে। তো চলুন আমরা এখন প্রেশার কানেকশনটা দিই। তো তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 120-120-এর মতো, যেহেতু এটি রেফ্রিজারেন্ট R410। এই গ্যাসের প্রেশার 120 থেকে 125-130 এর ভিতরেই থাকে। আর অ্যাম্পিয়ার 11.5 কাছাকাছি বা একটু বেশি আর কি। তো আমার কাছে মনে হয় যে এই প্রেশারের জন্য এবং এই অ্যাম্পিয়ারের এসিটি ঠিক আছে এবং গ্যাসের প্রেশারও ঠিক আছে। মূলত এই এসিটির প্রবলেম ছিল ক্যাপাসিটার। তো যেহেতু ক্যাপাসিটারের প্রবলেমটা আমরা সলভ করতে পারছি এবং চেঞ্জ করে দিয়েছি, আশা করি এসিটি আপাতত আর কোনো সমস্যা হবে না, যদি অন্য কোনো প্রবলেম না হয়। তো বন্ধুরা, আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, এসিও দিক দিয়ে চালিয়ে দিয়েছে। এখন আমরা আবার অ্যাম্পিয়ার টেস্ট করবো যে অ্যাম্পিয়ার কত আসে, অ্যাম্পিয়ার কত থাকে। তো আসুন একটু দেখুন যে অ্যাম্পিয়ার কত আছে। আমরা এখন লাইনে দিলাম। এর আগে যখন অ্যাম্পিয়ারের সমস্যা ছিল তখন হচ্ছে স্টেবল ছিল না, 1 অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ার এভাবে নিচ্ছিল উল্টাপাল্টা। এখন সে 11.65। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইরকম যদি আপনাদের আরও ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।